এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলা কুকিং আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 100% গ্যারেন্টি বছর জুড়ে টমেটো সসের সংরক্ষণ পদ্ধতি সহকারে টমেটো সসের রেসিপি। আমার রেসিপি ফলো করলে আপনারাও ঘরে তৈরি করতে পারবেন একদম দোকানের কেনা সসের মতো টমেটো সস। টমেটো সস তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি 1 কেজি টমেটো, একদম ফ্রেশ দেখে আর এরকম টাটকা লাল দেখে টমেটো নিতে হবে। আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কেটে নেব। এখন একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে 4 ভাগ করে নেব আর মুখের সাদা অংশটা কেটে ফেলে দেব। এটা শক্ত, এটা কেটে না ফেলে দিলে সসের মধ্যে দানা দানা ভাব থাকবে। সবগুলো কেটে নিয়ে ফিরে এসেছি। দেখুন আমি সবগুলোই 4 ভাগ করে কেটে নিয়েছি। এখন টমেটোগুলোকে একটা প্যানে নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2/3 কাপ পানি। এর থেকে বেশি পানি লাগবে না, যদি বেশি পানি লাগে তাহলে আরও একটু পানি দিয়ে দিবেন। এখন চুলোর আঁচটা অন করে দিয়েছি, মিডিয়াম টু লো হিটে, আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 5-6 মিনিট সেদ্ধ করার পর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এরকম বারবার নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলানিতে লেগে যাবে আর সব সাইডগুলো সেদ্ধ হবে না। প্রায় আধা ঘন্টা সেদ্ধ করার পর আমি দেখাচ্ছি কেমন করে সিদ্ধ করেছি। টমেটোগুলোকে ঠিক এরকম করে নরম করে সিদ্ধ করে নিতে হবে। এখন নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আবারও একটা প্যানের উপর একটা চালনি নিয়েছি, এরকম ছোট ছিদ্রযুক্ত চালনি নিতে হবে। আর টমেটোর পেস্টটা ঢেলে দিয়েছি। এখন একটা চামচের সাহায্যে আস্তে আস্তে ধৈর্য ধরে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর চামড়া আর গোটাগুলো এরকম থাকবে আর যে পেস্টটা সেটা নিচে পড়ে যাবে, দেখুন। আর খুব স্মুথলি চেলে নিতে হবে। টমেটো পেস্টটা চেলে নেওয়ার পর কিছু ইনগ্রিডিয়েন্টস তৈরি করে নিয়েছি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে রাখছি, কারণ কর্নফ্লাওয়ার দিয়ে সসটাকে ঘন করতে হবে, তার জন্য হয়ে গিয়েছে। এখন এটা সাইডে রেখে দিচ্ছি। আর নিয়েছি 2টো প্রিজারভেটিভ, একটা সাইট্রিক অ্যাসিড আর একটা সোডিয়াম বেনজোয়েট। যদি টমেটো সসটাকে বছর জুড়ে সংরক্ষণ করতে চান তাহলে এই 2টো প্রিজারভেটিভ অবশ্যই দিতে হবে। আর এই প্রিজারভেটিভগুলোর দামও বেশি না, 30 টাকা করে দাম, যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবেন। এখন সাইট্রিক অ্যাসিড 1/2 চা চামচ, সোডিয়াম বেনজোয়েট 1/4 চা চামচ, আর এই প্রিজারভেটিভগুলো বেশি দেওয়া যাবে না। এখন 1 টেবিল চামচ পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব, কারণ এর মধ্যে দানাদার চিনির মতো অংশ থাকে, তার জন্য ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হয়ে গিয়েছে, এখন এটা সাইডে রেখে দিচ্ছি। তারপর টমেটো পেস্টগুলোকে চুলোয় বসিয়ে দিয়েছি মিডিয়াম টু লো হিটে, আর দিয়ে দিয়েছি 1/2 চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। ঝালটাও আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন, কম বেশি। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মরিচের গুঁড়ো আর লবণটাকে মিশিয়ে নিচ্ছি, এতে করে মরিচের গুঁড়োর কাঁচা গন্ধ চলে যাবে। 5-6 মিনিট পর ফিরে এসেছি। দেখুন এই টমেটো পেস্টগুলোর মধ্যে বলক চলে এসেছে। এখন দিয়ে দিয়েছি 1/3 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ সাদা ভিনেগার। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে চিনির দানা অংশ মিশে যায়। আর চিনি দেওয়ার পর একটু পানি উঠবে, এতে ভয় পাওয়ার কোনো কিছু নেই। কিছুক্ষণ জাল দেওয়ার পর পানিটা শুকিয়ে যাবে আর অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, না হয় তলানিতে লেগে যাবে। যখন চিনির পানিটা শুকিয়ে আসবে তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তারপর কর্নফ্লাওয়ারের যে পানিটা গুলিয়ে রেখেছিলাম সেটা আরও একটু নাড়াচাড়া করে অল্প অল্প করে দিয়ে অনবরত নাড়তে হবে, না হয় কর্নফ্লাওয়ারটা দলা পেকে যাবে। কর্নফ্লাওয়ার দিয়ে 2-3 মিনিট অপেক্ষা করব। তারপর দেখুন এর ঘনত্বটা কেমন হয়েছে। আর বেশি ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হওয়ার পর সসটা আরও ঘন হয়ে যাবে। এখন একটু সস একটা প্লেটে তুলে নিচ্ছি চেক করার জন্য। 4-5 সেকেন্ড পর ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর আমি চেক করে নিচ্ছি সসটা হয়েছে কিনা।
দেখুন এরকম কাত করলে নিচে যদি পানি গড়িয়ে না পড়ে তাহলে বোঝা যাবে সসটা হয়ে গিয়েছে। আর আমার সসটা একদম রেডি। এখন চুলোর আঁচটা অফ করে দিয়েছি। তারপর অফ করার পর আমি বাকি ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ চিলি ফ্লেক্স, কারণ কেনা সসগুলোর মধ্যে এরকম চিলি ফ্লেক্স থাকে, তার জন্য দিয়েছি। আর আপনারা যদি চান নাও দিতে পারেন। এখন যে প্রিজারভেটিভটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলোটা অন থাকতে কখনোই এই প্রিজারভেটিভটা দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এর ফল কখনোই ভালো হবে না। ঠান্ডা হওয়ার পর সসের ফাইনাল লুকটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেছেন কতটা সুন্দর হয়েছে সসের কালার এবং টেক্সচারটা। আপনারা একবার হলে বাসায় ট্রাই করবেন, একদম দোকানের সসের মতোই পারফেক্ট হবে। আর আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।